হাই গাইস, আবার চলেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে এরোপ্লেনটাকে আমরা আনবক্সিং করব প্লাস এবং পুরো এরোপ্লেনটাকে সেটিং করব। ওয়াও, প্রথম আমরা আনবক্সিং করি। ওয়াও, এরোপ্লেনটাকে আনবক্সিং করে ফেলেছি, এবার আমরা সেটিং করে দেখবো। ওয়াও, দেখুন এটা হচ্ছে এরোপ্লেনের বডিটা। ওয়াও, কি সুন্দর লুকটা দেখুন। ওয়াও ওয়াও, তো প্রথমে আমরা একটা ডানা লাগিয়ে দিই। ওয়াও, এটাকে লাগিয়ে দিই। ওয়াও গাইস, লাগানো হয়ে গেছে। আর আমরা ওই সাইডে ডানাটাকে লাগিয়ে দিই। ওয়াও, এটাও হয়ে গেছে। ওয়াও, এরপর এটাকে আমরা লাগিয়ে দিই। ইয়াস, এরপরে এটাকে লাগিয়ে দিই। ওয়াও, ইয়াস, এরপরে এই সাইডে ডানাটাকে লাগিয়ে দিই। ইয়েস, ওয়াও গাইস, নাইস এরোপ্লেন। ওয়াও, কি সুন্দর লুকটা দেখুন। ওয়াও, wow guys, wow, guys, কি সুন্দর লাইট গুলো দেখুন। ওয়াও ওয়াও, হোয়াইট রেড এন্ড ব্লু কম্বিনেশনস, হোয়াইট রেড এন্ড ব্লু কম্বিনেশনস। ওয়াও, সামনে লাইটটা দেখুন। ওয়াও, কি সুন্দর চলছে দেখুন। ওয়াও গাইস, এরোপ্লেনটা দেখুন। ওয়াও গাইস, নাইস এরোপ্লেন। ওয়াও গাইস, নাইস। ওয়াও গাইস, ওয়াও ওয়াও গাইস, নাইস এরোপ্লেন। ওয়াও, কি সুন্দর লুকটা দেখুন। ওয়াও ওয়াও, লাইটগুলো কি সুন্দর জ্বলছে দেখুন। ওয়াও গাইস, ওয়াও।